আজ 13ই আগস্ট, হৃদয়ের ক্যালেন্ডারে পড়া একদিন। ভারতের স্বাধীনতা সংগ্রামের পাতায় রক্তের দাগ টেনে রাখা এক অমর ইতিহাস। শুধু তারিখ নয়, শুধু একটা নাম নয়, একটা কিশোরের হাসি মাখা বিদায়, ক্ষুদিরাম বসু। 18 বছরের ছেলের চোখে ছিল স্বপ্ন আর আগুন, বুক ভরা দেশপ্রেম। কাঁপা কাঁপা হাতে ধরা ছিল মাতৃভূমির মানচিত্র। ফাঁসির মঞ্চের রশির দিকে তাকিয়ে সে ভয় খুঁজে পায়নি, খুঁজে পেয়েছিল শুধুই এক শেষ আলিঙ্গন মায়ের মাটির সঙ্গে। তার সাহস, তার আত্মত্যাগ, তার উন্মাতাল দেশপ্রেম আজও আমাদের বুকের ভেতরে ভারী হয়ে ঝুলে থাকে নীরব সুরের মতো। যখনই আমরা ক্লান্ত হই, ভিড়ের মধ্যে হারিয়ে ফেলি নিজেকে, তার সেই ফিসফিসে প্রতিজ্ঞা আবার কানে বাজে, দেশের জন্য জীবন দেব। আজ 13ই আগস্ট তাজ আজও যেন বারবার ফিরে আসে, কানে বাজে একই তারিখ, একই ব্যথা, একই গর্বের সুর। সেদিন ভারতের স্বাধীনতা আন্দোলনের আকাশে সবচেয়ে কনিষ্ঠ এক নক্ষত্র ঝলকে উঠে নিভে গিয়েছিল ক্ষুদিরাম বসু। ডিসেম্বর হেদ তার জন্ম, 12ই আগস্ট ঈদ তার মৃত্যুর দিন। কিন্তু মাঝের অল্পকালের জীবনটাই হয়ে উঠেছে অগণিত তরুণ হৃদয়ের চিরকালীন পাঠ্যপুস্তক। ক্ষুদিরাম একবার বলেছিলেন, আমার একটাই ইচ্ছে, মাতৃভূমির সেবা করতে করতে জীবন দিতে চাই। হাসির মঞ্চে ওঠার আগে তার ঠোঁটে শেষ শব্দ ছিল বন্দে মাতরম। যেন কাঁপা কাঁপা প্রার্থনা, আবার গর্জে ওঠা যুদ্ধের গান। তার হাসি মুখ, তার অটল সাহস আজও ইতিহাসের পাথরে খোদাই হয়ে আছে অমলিন দাগের মতো। ব্রিটিশ শাসনের লৌহ দরজার আঘাতে যখন মানুষ নীরব হয়ে পড়ছিল, সে তখন ঝাঁপিয়ে পড়েছিল বিপ্লবীর গোপন দরজার ভেতরে। কণ্ঠে প্রতিজ্ঞা, হাতে বিদ্রোহ, চোখে ছিল স্বাধীনতার কুয়াশা। 18 বছরের কোমল কাঁধে পুরো এক দেশের স্বপ্ন তুলে নিয়েও সে কেঁপে ওঠেনি। ফাঁসির দড়ির দিকে এগিয়ে যাওয়া তার প্রতিটি পা আজও আমাদের হৃদয়ের ভেতরে ঢেউ তুলে যায়। যেন নিষ্পাপ এক কিশোর হেঁটে যাচ্ছে মৃত্যুর দিকে, তবু তার চোখে ভেসে ওঠে মুক্ত ভারতের রং, মুক্ত বাতাসের গন্ধ। ক্ষুদিরাম বসু এখনো ভারতবাসীর কাছে
তরুণ প্রজন্মের কাছে এক জেগে থাকা স্বপ্ন, এক শিহরিত অনুপ্রেরণা। আজ আমরা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। মহান এই বিপ্লবীর স্মৃতিতে মাথা নত করি। তার আত্মত্যাগ, তার রক্ত মেখা স্বপ্নের কাছে আমরা চিরকৃতজ্ঞ, চিরঋণী। যদি কোথায় গাথায় এই গর্বে তোমার হৃদয় একটু টিপে ওঠে, তাহলে এই গল্পে ভরা রেখো ছড়িয়ে দিই, যেন বাড়িত তার তরুণ হৃদয় জেগে ওঠে ক্ষুদিরামের নাম শুনে। আমরা আবার ফিরবো আমি, আরো অজানা ইতিহাসে আমের।